ডিম নেবে? ডিম, কম দামি ডিম। আমার এলাকায় ডিম বিক্রি করা এই নে। আমার সব ডিম ভেঙে দিল। আরে দিদা, তুমি কান্না করো না, আমি হিরণ তোমাদের শ্যামপুরে এসে গেছি, তোমাদের আর কেউ কষ্ট দিতে পারবে না। কিন্তু বন্ধুরা, এখন তো আমাকে ওই গরিব দিদাটার জন্য একটা ডিমের বাক্স বানিয়ে দিতে হবে। কিন্তু বন্ধুরা, শ্যামপুরবাসীরা আমাকে একদিন বলেছিল, যদি তুমি এরকমই সব গরিব মানুষকে সাহায্য করো তাহলে সবাই তোমার ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করবে। কিন্তু বন্ধুরা, তোমরা তো আমার ভিডিওতে লাইক সাবস্ক্রাইবই করো না। প্লিজ বন্ধুরা, তোমরা এই ভিডিওতে একটা লাইক সাবস্ক্রাইব করে দাও। আরে বাহ, এই দেখো বন্ধুরা, গরিব দিদার ডিমের বাক্স একদম তৈরি হয়ে গেছে।